আজকে তোমরা সবাই ফলো করো। দেখো এখানে বডি ফিলার ডেন্টাল লাগাইছে। তো আমি দেখলাম যে কিছু আমাদেরও স্যান্ডিং করতে লাগবে। তা আমরা সুন্দরভাবে পুটিং লাগাবো, তার নিজের মতন করে আমরা বডি ফিলারটাকে স্যান্ডিং করে নেব। তো তোমরাও যখনই দেখবে যে আমাদের দরকার আছে পেন্টারদের, তো অল্প করে তোমরা সবাই স্যান্ডিং করে নেবে। তো দেখেন যেভাবে আমি স্যান্ডিং করতেছি আপনারা সেইভাবেই করবেন। আর এটা মানে আপনাদেরকে পুটিং কীভাবে লাগাতে লাগবে, পুটিং কীভাবে কাটতে লাগবে সব করে দেখাবো, পুরো প্রসেস থেকে দেখাবো। তো যারা যারা আমার প্রসেস দেখবেন তারা প্লিজ আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। তো ফলো মি। দেখেন যেভাবে আমরা স্যান্ডিং করতেছি ওইভাবে স্যান্ডিং করবেন, স্যান্ডিংটাকে ভালো করে ফলো করেন আপনারা সব দেখেন। তো ইয়ার দিয়ে পুরাটা যে ডাস্ট আছে সব ক্লিয়ার করে দিচ্ছি। এখন পুট্টি অ্যাপ্লিকেশন করব। তো দেখেন পুট্টি আমরা মিক্সিং করবো হার্ডনার দিয়ে, এটা হার্ডনার, এটা মিক্সিং হচ্ছে। এখন ফার্স্ট কোট যে আছে প্রথমে চাইপে মারতে লাগবে। দেখো ফার্স্ট কোট সবসময় চাইপে মারবা তোমরা। ফার্স্ট কোট কেউ মোটা মারবা না। ফার্স্ট কোট যদি পুটিং মোটা মারো সেই পুটিংটা উঠেও চলে আসতে পারে বা পরে ফাইটে যেতে পারে। ফার্স্ট কোটটা চাইপে মারতে লাগবে। দেখেন তো ফার্স্ট কোট চাইপে মারলাম আমরা, দরজাও মারবো। দেখেন ফলো করবেন পুরো প্রসেসগুলোকে। তো দেখেন এখন যে আছে, এখন আমরা পুটিংটাকে গাড্ডায় যে আছে গাড্ডা মানে আমরা ভরে দেবো। তো প্লিজ ফলো মি। দেখেন এখন যে পুটিং টোলটাল আছে যেখানে সব পুটিং ওখানে আমরা ভরে দিলাম। তো আমি যে প্রসেসে কাজ করতেছি তোমরা সেই প্রসেসে কাজ করবা, তোমাদের কাজ দেখবো অবশ্যই সুন্দর আর ভালো হবে। তো আমি আপনাদেরকে সব দেখাবো কীভাবে লাইন বার করে, কীভাবে কস বার করে, পুরো প্রসেস থেকে দেখাবো। তো দেখেন আবার পুটিং লাগাবো। তো এটা দেখেন এটা প্লাস্টিকের ফাইবার। এই ফাইবার আপনারা 3M বা উতে পেয়ে যাবেন। তো আপনারা সবাই অর্ডার করবেন। তো এটাতে কী করলে কী হবে, আপনার পুটিং মেকারটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো যেভাবে আমি করলাম তোমরা সবাই সেইভাবেই করবা। তো প্রসেসটাকে ফলো রাখবেন। তো প্লিজ ফলো মি। তার উপরে আর একটা চাপিয়ে দিবেন ফাইবার দিয়ে সবাই। তো আমি যেভাবে প্রসেসগুলোকে ব্যবহার করতেছি আপনারা সবাই কাজের প্রসেস এইভাবে ব্যবহার করবেন, আবার দেখবেন যে আপনাদের কাজে অল্প হইলেও গ্রোথ পারবে। তো দেখেন পুট্টি অ্যাপ্লিকেশন। আর এটা পুরা পলিস্টার টুকে পুট্টি। তো ফলো রাখবেন। কারণ আমাদের পুটিং মেকআপ আমরা পুটিং দিয়ে লাইন কচ সব সুন্দরভাবে বার করে দিচ্ছি। তো এটা হলো ড্রাই কোট। যখন স্যান্ডিং হবে ড্রাই কোটটা ব্যবহার করবেন, তাহলে আপনাদের স্যান্ডিং খুবই ভালো হবে। ড্রাই কোট লাগালে কী হবে, আপনারা গাইড করবে মানে কোন জায়গায় কাটিং ভালো হয়েছে না হয়েছে সব বুঝতে পারবেন গাইড কোটে। তো দেখে নেন গাইড কোট লাগালাম। এটা 80 নম্বর গোল্ডিশ পেপার। সর্বপ্রথম 80 নম্বর গোল্ডিশ পেপার ব্যবহার হবে। দেখেন ড্রাই কোট লাগানোর পর। তো আমি যেগুলো যেগুলো প্রসেস ব্যবহার করতেছি তোমরা সবাই এই প্রসেসটা ব্যবহার করবেন। ফলো রাখেন যে আমি যেভাবে স্যান্ডিং করলাম। প্লিজ ফলো মি। এক একটা প্রসেস সবাই ফলো করবেন যেভাবে আমি ফলো করে যাচ্ছি। তো এটা হলো 120 পেপার ফাইল। তো পুরো প্রসেসটাকে আপনারা সবাই স্যান্ডিংটাকে ফলো করো, তাহলেই তোমরা সবাই বুঝে যাবা। আমি পেপারে সব নাম্বারগুলো বলে দিচ্ছি। এটা 120 ফাইল পেপার। তো সব প্রথমে নিচের দিকে স্যান্ডিং করবেন, তাহলে কী হবে উপরে লাইনে যে কস্টটা আছে এটা সুন্দরভাবে বাড়াবে। তো দেখেন সাইডেও আছে। তো দেখেন এটাও 120। তো স্যান্ডিং করার সময় সব ফলো রাখবেন, ধ্যান রাখবেন যাতে লাইন কস্ট সুন্দরভাবে বাড়ায়। এই গাড়ির মধ্যে লাইন কস্টটাই মেন।
এই লাইন কট যদি সুন্দরভাবে না বার করা হয় তাহলে আপনাদের গাড়ি দেখতে ভালো লাগবে না। তো পুরো প্রসেসটাকে ভালো রাখবেন। তো এখানে এটা 180 ফাইল পেপার। আর হ্যান্ডব্যাগের যে নিচে আপনারা পাইপটা দেখতে পাচ্ছেন এটাকে বলে ভ্যানচুরা। এটা কী হয়, এটা ডাস্টিং মেশিন, মানে পুরো যেটা ডাস্ট আছে সব ডাস্ট ভিতরে টাঙে নেয় ভ্যাকুমের মতন। দেখেন আমরা স্যান্ডিং করতেছি, কোনো ডাস্ট উঠতেছে না, সব ডাস্ট টাঙে নেয়। দুর্গাপুরের দরজা আর কটা প্যানেলের যাতে দুটা কচ সোনা সব মিলে যায় সেমভাবে বার করতেছি। তো পুরো প্রসেসটাকে তোমরা ফলো রাখো। এখন তখন যেখানে লাইন কচ আছে মাস্কিং টেপ দিয়ে সুন্দরভাবে তোমরা সবাই, তাহলে লাইন কচটা সুন্দরভাবে বাড়া যাবে। তো আমি যে প্রসেস ব্যবহার করলাম তোমরা সবাই সেই প্রসেস ব্যবহার করো। তো প্লিজ সবাই ফলো রাখবেন, যেভাবে স্যান্ডিং করা যায় সেইভাবেই করবেন। তাকে মাস্কিং টেপটা দেওয়া হলো, এখন উপর দিকে 180 দিয়ে স্যান্ডিং করে দেন, আপনাদের লাইন কচ সব সুন্দরভাবে বাড়া যাবে। এই যে এটা হলো ভ্যানচুরা মেশিন, যেটা ডাস্ট আছে সব টাইম নেবে। এই যে হ্যান্ডব্যাগের মধ্যে লাগানো আছে পাইপটা, সব ডাস্ট টাইম নেবে। তো দেখেন 180 দরজা করে 180 মারবো। তো ফলো রাখবেন কাজটাকে সবাই। আর প্লিজ আপনারা যদি আমার ভিডিওটাকে ভালো লাগে তাহলে তোমরা সবাই আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করার পর শেয়ার করবেন। তো স্যান্ডিংটা দেখেন 100 সামনে পুরো করতেছে। এখন আপনাদের দেখলে বুঝে যাবেন যে লাইন কস মোটামুটি চলে আসছে। এটার মধ্যে একই সেম কেস। এখন কীভাবে লাইন কসগুলো সুন্দরভাবে বাড়া যাবে। তো আমি যে প্রসেস অ্যাপ্লাই করছি তোমরা সেই প্রসেস অ্যাপ্লাই করবা। এটা হলো ইন্টারফেস প্যাড, এটা ফর্ম প্যাড বলে। এখন 320 মেশিন দিয়ে বুট দিয়ে মারিয়ে দেবো। তো তোমাদেরকে আমার প্রসেস কেমন লাগলো কমেন্টে অবশ্যই সবাই জানাবা। তো পুরো প্রসেসটাকে ফলো রাখবেন, যেভাবে আমি ফলো করে কাজ করতেছি তোমরা সবাই এইভাবেই করবা। তো দেখেন 320 এখন উপর দিয়ে মেরে দেবো আর কচ সুন্দরভাবে বাড়া যাবে। এটা হলো ভ্যানচুরা মেশিনটা ছিল। তো দেখেন 320 মধ্যে মারা হয়ে গেল। তো দেখেন এখন মাঝখানেটা আমরা উঠাই দেবো, উঠালেই তোমরা বুঝতে পারবা। দেখেন এই দেখেন লাইন কস সব সুন্দরভাবে বাড়া গেছে। এখন আমরা প্রাইমার অ্যাপ্লিকেশন করবো। দেখেন তাহলে কীভাবে লাইন কস বার করতে লাগে তোমাদেরকে আমি প্রসেসগুলো দেখাই দিলাম। তোমরা এই প্রসেসে কাজ করো, তাহলে তোমাদের প্রসেসে অবশ্যই লাইন কস সুন্দরভাবে বাড়ায় আসবে। আর এটা হলো HG7 প্রাইমার। কি ব্ল্যাক গাড়িতে ব্ল্যাক প্রাইমার মারলে কী হবে, আপনাদের কালারটা কম হবে। ঠিক আছে, এটা বলে HG7। HG7 প্রাইমার। তো এটা স্যান্ডিংয়ের প্রসেস আমি দেখাই দিলাম তোমাদেরকে, প্রাইমারের প্রসেস দেখাই দিলাম। তো এরপর আপনাদেরকে কালার প্রসেস করে দেখাবো, যেটা কালার করার পর কেমন দেখতে লাগে সেই প্রসেসটা তোমরা সবাই দেখতে পারবা। তো প্লিজ ভিডিওকে ফলো করো সবাই। তো দেখেন আমাদের প্রাইমার স্যান্ডিং হয়ে গেছে, এখন এখানে হবে কালার অ্যাপ্লিকেশন।
তো দেখেন কালার অ্যাপ্লিকেশন করবো। तो प्लीज़ वीडियो फॉलो मी। तो जैसा कि मैंने काम किया है आप लोग तो সবাই ভিডিওকে ফলো করবা। তো প্লিজ তোমরা সবাই ভিডিওকে ফলো করবা। যেমন কালার হলো সবার প্রথমে যেখানে প্রাইমার থাকবে সেখানেই অ্যাপ্লিকেশন করতে লাগবে। সবার আগে যেখানে যেখানে প্রাইমার আছে আমি সেখানেই কালার অ্যাপ্লিকেশন করবো। এটা আপনাদের কালারের সংখ্যাটা কম রাখবে যে প্রসেসের মাধ্যমে করলে। देखिए कलर सूख गया है, पूरा कलरটা শুকিয়ে গেছে। তো প্লিজ ভিডিওটাকে ফলো করবেন। তো পুরো ভিডিওটা আমি যেভাবে কালার করলাম তোমরা সেভাবেই করবা। আর এটা পুরো অ্যাকোয়াবেস কালার, পুরো অ্যাকোয়াবেস কালার। পুরো কালারটা করে আমি আপনাদেরকে ক্লিয়ারের প্রসেস দেখাবো। তো ক্লিয়ার প্রসেস পর দেখলে বুঝতে পারবেন যে কালারটা কেমন হলো রং। তো এই কালারটাকে শুকাতে দেন। তাই এই কালারটা শুকিয়ে গেছে। তো এটা হলো কন্ট্রোল কোড। কন্ট্রোল কোড হামেশা সবসময় মারতে লাগবে কালারের মধ্যে। আমি হামেশাই বলছি কন্ট্রোল কোড সবাই ব্যবহার করবেন। কন্ট্রোল কোড হলে কিচ্ছু না, গানটাকে অল্প প্রেশার কমাই দিয়ে অল্প হালকা দূর থেকে মারিয়ে দেওয়া বাস। হালকা দূর থেকে মারিয়েছি কম প্রেশারে। তো আপনাদেরকে কালার প্রসেসটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো প্লিজ এখন ক্লিয়ার প্রসেস দেখাবো আমি, দেখে নেন ক্লিয়ার। এটা ক্লিয়ার প্রসেস। তো আমি যেভাবে ক্লিয়ারের প্রসেসগুলো করলাম তোমরা সেভাবে ক্লিয়ার প্রসেস ব্যবহার করবা। তো প্লিজ তোমাদের যে সবাইকে যদি আমার ভিডিও প্রসেসটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করবে। তো আমি যে অ্যাপ্লিকেশন ব্যবহার করলাম তোমরা সেই অ্যাপ্লিকেশনই ব্যবহার করো। ফাইনাল ক্লিয়ার করতেছি আমি। তো তোমাদেরকে কেমন লাগলো আমার পুরো ভিডিও প্রসেসটা দেখুন। ফাইনাল ক্লিয়ার। দেখুন কটার পরে আমি ফাইনাল করবো ক্লিয়ার। তো তোমরা সবাই কমেন্টে আমাকে জানাবা যে তোমাদেরকে কেমন লাগলো প্রসেসগুলো। তো প্লিজ দেখো যেরকম একদম সেম টু সেম হয়ে গেলো। এখন লাইন কাজ সুন্দরভাবে আমি বার করে দিয়েছি, দেখলেই বুঝতে পারবেন সবাই। সুন্দরভাবে কাজ করছি আমরা। তো প্লিজ আপনারাও আমার মতন করে প্রসেস ব্যবহার করেন, তাহলে আপনার কাজও এত সুন্দরই হবে। তো প্লিজ আপনি ফ্ল্যাশটা খুলেও দেখাবো। এখন ব্ল্যাক কালার নিউ আর পুরানো আর কিছু না, দেখতেই পাচ্ছেন কালার ম্যাচিং ঠিক আছে, সব ঠিক আছে। তো প্লিজ তোমাদেরকে আমার ভিডিও কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করবেন।